হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তানজিমাস কিচেন। ছোট বড় সবারই আমাদের ডিম খুব পছন্দের একটি খাবার। কেউ বা ডিম পোচ খেতে পছন্দ করি, কেউ বা সিদ্ধ খেতে পছন্দ করি, কেউ বা আবার ভাজা খেতে পছন্দ করি। এই ডিম দিয়ে অনেক ধরনের তরকারিও রান্না করা যায়। আজকে আমি তেমনই একটি রেসিপি করে দেখাবো। আজকে আমি করে দেখাবো আলু পটল দিয়ে সিদ্ধ ডিমের পাতলা ঝোল। অসম্ভব মজার একটি রান্না এটি। সবাই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে। মাঝে মাঝে মন চায় ঠিক এমনই পাতলা ঝোলের তরকারি খেতে। এখন চলুন দেখে নিই রান্নাটা। প্রথমে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে আলু আর ডিমটাকে ভেজে নিব। এভাবে ব্রাউন কালার করে আলু আর ডিমটাকে ভেজে তুলে রাখতে হবে। এখন চলে যাব আসল রান্নায়। প্রথমে আমি পাতিলে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি। এখন ভালোভাবে পেঁয়াজ আর মরিচ তেলের মধ্যে আমি ভেজে নিব। এই সময় চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে রাখব। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজ আর মরিচ ভেজে নিতে হবে। পেঁয়াজ আর মরিচ ভাজা হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো রসুন বাটা ও আদা বাটা। এখন ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, মরিচ, জিরা ও ধনিয়া গুঁড়ো। এখন সবগুলো মশলাকে একসাথে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি আমি। এই সময় চুলার আঁচটা মিডিয়াম এবং লোর মাঝামাঝি রাখতে হবে। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। তারপর ভালোভাবে মশলাটাকে ভেজে সামান্য পরিমাণে গরম পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। কষানোর মাঝখানে ঢাকনা উল্টে নেড়ে দিতে হবে, তা না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আলুটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে আমি তারপর দিয়ে দিব পটলগুলো। দিয়ে দিলাম ধুয়ে রাখা পটলগুলো। এখন ভালোভাবে মশলার মধ্যে পটলগুলোকে মিশিয়ে আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আলু এবং পটল কষানো হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। পানিটা দেওয়া হলে আমি দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। এখন আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে তরকারিটা আমি রান্না করব। এই তো তরকারিটা ফুটতে শুরু করেছে। অপেক্ষা করব পানিটা কমে আসা পর্যন্ত। হয়ে গেল আমার মজাদার আলু পটল দিয়ে সিদ্ধ ডিমের ঝোল। সবাই ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজা লাগে। গরম ভাতের সাথে, রুটি কিংবা পরোটার সাথে খেতেও মন্দ লাগে না। সবাই ট্রাই করে দেখবেন, আশা করছি সবারই খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আবারও মজাদার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।